भैया आप बुजुर्ग हैं, आप अंदर चलिए। क्या रे बाबा है तुम्हारे लिए? चाचा ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है क्या? अभी बदत है भाई, अभी बदत है। শোনো প্লিজ প্লিজ শোনো। একসঙ্গে দুটো বউ নিয়ে থাকবি? Oh my God! Wow! আস্তে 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 শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। Have a relax. See you not for mind. उठा ले रे देवा, उठा ले रे बाबा। আরে তো ও বাড়ি যেতে ভয় করছিল, ঠিক আছে, তাই মানে দাঁড়া আমি দিয়ে আসি, শুনে আসো। শুয়ে শুয়ে কি করছিল? আরে ও চোখে কি একটা পড়ছে তাই দেখো। শুয়ে শুয়ে চোখ দেখতে আরে কেমন চুপ কর তুই। ক্লাস করতে এসেছিল তো? ক্লাস করতে এসেছিল। ক্লাসের বাইরে সব স্টুডেন্ট বাড়ি চলে গেছে। আরে ও যাচ্ছিল। ক্লাসের পর তো সব স্টুডেন্ট বাড়ি চলে গেছে। আরে তেমন কিছু না, তুই চুপ কর। আমার ভুলই হয়েছে তোদের সঙ্গে রিলেশন রাখার। তুমি এরকম কেন করছো? তোর সঙ্গে তুমি এরকম কেন করছো? শোনো যে না, যে তুমি শোনো, প্রথম থেকে তুমি শোনো আরে শোনো আচ্ছা তো যার 9 হয় না তার 90 তো হয় না। শোনো প্লিজ শোনো প্লিজ। একদম নাটক করবি আমার সঙ্গে। আমি সেরকম কিছু করিনি, সাথে আমি ওর চোখে পড়ে গেছিল। ক্লাসে তুই ক্লাসের স্টুডেন্ট আর ঘরে শুয়ে কি করছিলিস? আরে কিচ্ছু করি না আমি। নাচ শেখাচ্ছিলিস? আরে আমি কিচ্ছু করি না, তুই বিশ্বাস করো, বিশ্বাস করো কিচ্ছু করি না আমি। আমি নিজের চোখকে বিশ্বাস করবো না তোকে বিশ্বাস করবো? আর আমি তো ওকে চোখে এরকম করে দেখছিলাম। শুয়ে শুয়ে দেখছিলিস? বিশ্বাস করো প্লিজ, বিশ্বাস করো। पैसा बर्बाद बहन चो। শোনো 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 না প্লিজ। কান্না কান্না করার কি হয়েছে? শোনো। Okay.